আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেই প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও টিউটোরিয়াল। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই আমরা অ্যাডোবি অডিশনে আমাদের ভয়েসের নয়েজ যুক্ত অংশটিকে রিমুভ করতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি স্যাম্পল রেখেছি আমার ডেস্কটপে, আমি সিলেক্ট করে নিলাম। এখানে নয়েজ আছে -48 ডিবির মতো। এটিকে আমি রিমুভ করতে গেলে প্রথমে আমরা এভাবে সিলেক্ট করে নিব, তারপর ইফেক্টসে যাব, এখান থেকে নয়েজ রিডাকশনে যাব, নয়েজ রিডাকশন থেকে ক্যাপচার নয়েজ প্রিন্ট, এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, এখন আমরা ডিসিলেক্ট করে আবার ইফেক্টসে যাব, নয়েজ রিডাকশনে যাব, নয়েজ রিডাকশন থেকে নয়েজ রিডাকশন প্রসেসে যাব। ঠিক এমন একটি মেনু চলে আসবে আমাদের সামনে। আমরা এখন শুনে শুনে এটিকে নয়েজ রিডাকশন এবং রিডিউস বাই এই দুইটি অপশন থেকে ঠিক করে নেব। আমি সিলেক্ট করে নিলাম, আমি অন করতেছি। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার। আমি ম্যানুয়ালি এখানে এডিট করে দিলাম, -10 ডিবির মতো এখানে রাখলাম, আর নয়েজ রিডাকশন 50% রাখলাম। লাইট নয়েজ রিডাকশন এটি। আমরা যদি হেভি করতে চাই আরো, তাহলে এটিকে আরো বৃদ্ধি করতে হবে আমাদের। আমি এতটুকু রেখেই সেভ করে দিব। সেভ করার আগে আউটপুট নয়েজ অনলি এটিকে চেকমার্ক উঠিয়ে দিবেন, তারপর আপনারা অ্যাপ্লাই করবেন, তা না হলে শুধু নয়েজটি সেভ হবে। চেকমার্কটি তুলে দিলাম। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা, কারা রইল কপাট ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা, কারা রইল কপাট ভাঙবে এবার। এখন আপনারা দেখতেছেন এখানে আগের তুলনায় অনেক কম। আগে ছিল -48, এখন আছে -57 এর একটু উপরে, 54 এর একটু নিচে আছে। এভাবে আমরা এটিকে রেখে দিব, তাতেই আমাদের নয়েজটি অনেকটা রিমুভ হয়ে যাবে। পরবর্তীতে আমরা ইফেক্ট র্যাকে গিয়ে আমাদের বেসিক কারেকশন যেটি করার সেটি করে নিব। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা, কারা রইল কপাট ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা, কারা রইল কপাট ভাঙবে এবার বীর জনতা। প্রিয় ক্রিয়েটর ভাই, আজকে এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।